আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই পাখির ঘর থেকে আপনারা সহজেই যেভাবে পোকামাকড়, তেলাপোকা, ইঁদুর, মশা মাছি এসব টিকটিকি এসব প্রাণীদের দূর করতে পারবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো যেটা অনেক কার্যকরী একটা পদ্ধতি। এই পদ্ধতি আপনারা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনাদের রুম থেকে বা আপনাদের কেজের কাছ থেকে এই প্রাণী, মশা মাছি যা যা কিছু আছে সবগুলোকেই দূর করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেইন টপিকে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা, আসলে মূলত পাখির ঘরে তেলাপোকা, ইঁদুর এসব প্রাণী খুব আসে। এগুলো আসার ফলে কি হয়, পাখি কিন্তু ভয় পেয়ে যায়। আপনার পাখির ঘরে যদি বা কেজে যদি কখনো ইঁদুর ঢুকে বা তেলাপোকা ঢুকে বা টিকটিকি ঢুকে, তাহলে দেখবেন পাখি কিন্তু এর হাঁড়িতে ঢুকবে না। যদি ডিম দিয়ে থাকে এই ডিমে তা দিবে না, পাখিগুলো কিন্তু অনেক ভয় পায়। তাই আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে যেন পাখির কেজে বা ঘরে তেলাপোকা, ইঁদুর এই প্রাণীগুলো না ঢুকতে পারে। তো আপনি যদি কেজে পাখি পালন করেন তাহলে আপনার শুধু কেজটাকেই খেয়াল রাখবেন। আর যদি আপনি আমার মতো বড় একটা ঘরে পাখি পালন করেন তাহলে কিন্তু এগুলোকে দূর করা একটু কষ্ট হয়ে যায়। মানে আপনাকে হিমশিম খেতে হবে, কারণ এত বড় একটা রুমে এই প্রাণীগুলোকে দূরে রাখা আসলে অনেকটা কষ্টের ব্যাপার। তবে একটা পদ্ধতি আছে যে পদ্ধতিতে আপনারা হয়তো বা পারবেন। আমি ট্রাই করেছি, ইনশাল্লাহ আমি এখন নতুন করে আবার ট্রাই করছি। এটা আমি আগেও করেছি, এখন আবারও করছি। তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করবো বিষয়টা। তো আপনারা বিষয়টা ধৈর্য ধরে দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমি যে কাজটা করেছি, আর এর আগে আরেকটা কথা বলছি যে এখন কিন্তু বৃষ্টির সময়, বাইরে অনেক বৃষ্টি হয়। তো বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মশার উপদ্রবটা বেড়ে গেছে। পাখিকে দেখবেন মশা কামড়াবে, মশা পাখির ব্রিডিং বক্সে ঢুকে যাবে, কেজের পাশে থাকবে। তো এখন কিন্তু মশার যে উপদ্রবটা সেটা কিন্তু বেড়ে গেছে। তো ওই মশাদের হাত থেকেও কিন্তু আপনাদের এই পাখিকে বাঁচাতে হবে। তো আপনারা এই যে পদ্ধতিটা দেখাবো এটাই ব্যবহার করলে কিন্তু আপনারা মশা, মাছি, তেলাপোকা যা আছে সব কিছুকে দূরে রাখতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা পদ্ধতিটা দেখাচ্ছি কি করবেন। সেটা হচ্ছে, প্রথমে আমি দেখুন কিছু বোতল কিন্তু নিয়েছি, ছোট ছোট বোতল নিয়েছি। এগুলো দেখেন অনেকগুলো করে ছিদ্র করেছি। এগুলো দেখুন অনেকগুলো ছিদ্র, পুরোটা বোতলই কিন্তু ছিদ্র করা আছে। আমি 4টা বোতল নিয়েছি, কারণ আমার ঘরের 4 কোণায় এই বোতলগুলোকে লাগাবো। তাই 4টা বোতল কিন্তু আমি নিয়েছি। তো এই বোতলগুলোকে ছিদ্র করার কারণ আছে অবশ্যই, কারণটা আপনারা পরে বুঝতে পারবেন। তো প্রথমেই দেখুন আপনারা, আমি কিন্তু এই বোতলে যে ছিপিটা রয়েছে এই ছিপিটা খুলে নিচ্ছি। এই বোতলের ছিপিটা খোলার পর আপনারা ভালো করে দেখুন অনেকগুলো ছিদ্র কিন্তু এটাতে রয়েছে। অনেকগুলো ছিদ্র করবেন যাতে এটা কাজে আসে, কারণ কম ছিদ্র করলে হবে না। ছিদ্রগুলো মোটামুটি একটু বড়ই করবেন। একটা পেরেক যেমন মোটা থাকে, পেরেকটাকে গরম করে এটাকে ছিদ্র করে নেবেন। আর এরপর যে জিনিসটা নেবেন সেটা হচ্ছে এই জিনিসটা নেবেন, যেটা হচ্ছে ন্যাপথালিন। এই ন্যাপথালিনগুলো কিন্তু আপনারা বাজারে কিনতে পারবেন। এটা কিন্তু আমরা আরও আগেও ব্যবহার করতাম, আমাদের বাসায় কিন্তু ব্যবহার করা থাকে। যেমন আলমারিতে বা যেখানে কাপড় চোপড় রাখা হয় সেখানে কিন্তু এই ন্যাপথালিনগুলো রাখা হয়। এরপর বাথরুমে প্লাস যে বেচিংগুলো আছে এগুলোতে কিন্তু এই ন্যাপথালিন ব্যবহার করা হয়। তো এই ন্যাপথালিনগুলো আপনারা ব্যবহার করবেন। আমি কিন্তু 2 প্যাকেট কিনেছি, আপনারা 1 প্যাকেট হলে চলবে যদি ছোটো রুম হয়। আমার যেহেতু বড় রুম সেজন্য কিন্তু আমি 2 প্যাকেট কিনেছি। এরপর কী করবেন, এই ন্যাপথালিনের কয়েকটা, দেখুন এই যে ন্যাপথালিনের কয়েকটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। ধরেন 8-10টা যে দানাগুলো রয়েছে দানাগুলো কিন্তু নিয়ে নিয়েছি। এই 8-10টা দানা নিয়ে একটা বোতলে ঢুকিয়ে রাখবেন। এরপর যে বোতলের ছিপিটা আছে ছিপিটাকে লাগিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এরকম ব্যাপারটা আসলে এরকম হবে। 8টা 10টা দানা রেখে দিবেন, এরপর কিন্তু এই ছিপিটা ভালো মতো লাগিয়ে দিবেন।
আর এরপর কী করবেন, ধরেন আপনি যদি কেজে পাখি পালন করেন তাহলে কিন্তু কেজের বাইরে লাগাবেন, কারণ এটা যদি আপনি পাখির কাছাকাছি রাখেন এটা কিন্তু পাখি খেয়ে ফেলতে পারে, এটা কিন্তু একটা বিষ, এটা খেলে পাখির ক্ষতি হবে, পাখি মারা যেতে পারে। তো আপনারা চেষ্টা করবেন এটাকে খাঁচার বাইরে রাখার জন্য, যারা খাঁচায় পাখি পালন করেন। আর যেহেতু আমার বড় একটা রুম, সেহেতু আমি কিন্তু 4টা বোতল এরকম করেছি, এরকম 4টা বোতল কিন্তু আমি রুমের 4টা কোনায় রেখে দেবো, এই কোনায় একটা, এই কোনায় একটা, মানে মোটামুটি 4টা কোনায় কিন্তু আমি এই যে যে সিস্টেমটা করলাম এটা কিন্তু আমি করব, এরকম বোতলের ভেতর ন্যাপথালিন ভরে কিন্তু আমি 4 কোনায় 4টা রেখে দেবো। তাহলে ইনশাল্লাহ আমার পাখির ঘরে যে তেলাপোকা বা ইঁদুর, তারপর হচ্ছে মশা, এরকম যে প্রাণীগুলো আমাকে ডিস্টার্ব করছিল এগুলো কিন্তু আর ডিস্টার্ব করবে না ইনশাল্লাহ, আশা রাখছি। কারণ এর আগেও আমি এটা ব্যবহার করে মোটামুটি একটা ফলাফল পেয়েছিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন 4 কোনায় কিন্তু আমি লাগিয়ে দিয়েছি, এই ঘরের 4 কোনায় 4টা বোতল আমি লাগিয়ে দিয়েছি, যেদিক দিয়ে কিন্তু এই ইঁদুর বা তেলাপোকা আসা যাওয়া করতো, এদের পথে আমি ভালো মতো এগুলো লাগিয়ে দিয়েছি যাতে এরা না ফেলতে পারে, সেই জন্য তার দিয়ে বেঁধে দিয়েছি। তো আজকের এই ভিডিওটি মূলত এই বিষয়টা নিয়ে ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, তার আগে সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।